गुड मर्निंग फ्रेंड्स, वेलकाम बैक टू माई चैनल। आशा करब तुम्हारा सकले ही खूब भलो आचो, सुस्थ आचो, हमारा खूब भलो आची। तो आज के हे सोमवार और एन बजे सकाल नटा। तो एखनतेमार आज के ब्लगटा शुरू करी। तो देखो घूमते उठे सकाले समस्त बासी क्चकर्म सारा गजकर्म सर हमें देखो सकाले एक ब्रेकफास बना। तो ब्रेकफास आज के बना हे गोला रुटी, शुद्ध चीनी दिए मयदा दिए गुले नहीं हे आज के मैं गोला रुटी हे टिफिन करब। तो जेहेतु आज के निरामिष तो जो पेज टेज़ दी, पेज़ दी भलो लागे। तो केज़ लंका टंका दिए करी ना, यकम शुद्ध नून नून ना चीनी दिए ही करी। तो आज के जा गरम पड़े, गरमे तो रुटी तो एन करते इच्छे करना। गरमे जरा जरा रुटी करो ते सत्य नमस्कार। हमें तो एकदम रुटी करते गरम लगे, एत गरम लगे कि बोलब, रुटी कर ले जाना बसि गरम लागे। तो जैक सकाले को दिन गोला रुटी आज के प्रथम कर लम ना, हमें मन करो पाउरुटी बाटार तरपे कि बोलब और छातु शरबत यब ही। तो जैक गोला रुटी को हजबैंड ऐले के दिए तो टिफिन हमें एख डाइनिंगे बस टिफिन करब, एरपर रान्ना बानना जोगाड़ करब। तो देखो रान्नार जोगाड़ कर नहीं, आज के रान्ना हबे होच्छे आलू और पनिर झोल और आलू सेद्ध, एकदम सिम्पल। छेले तो बोलेछिलो जे डाल और आलू सेद्ध करो, किन्तु डाल आलू सेद्ध करले कि बोलो तो बिकेले ताहले आमाय आबार किछु करते हबे। तो ओइजन्य भाबलाम जे जदि एकटु पनिर आलू करे नि ताहले बिकेलेर आर कोनो टेंशन थाकबे ना। तो ओइजन्य हाजबेंडके बोलेछि एकटु पनिर निये एसो, तो ओइजन्य आलू पनिर झोल और आलू सेद्ध एई होच्छे करब। तो आलूटा भेजे निलाम, पनिरटाओ भेजे निच्छि एकटु नून और हलुद दिए, आलू भाजलाम, पनिरों भेजे नेब। एरपर देखो मसला दिए दिलाम एकटु जिरेर गुड़ो, लंकार गुड़ो, हलुद, नून, मिष्टि, रुटिन एकटु आदा बाटा, माने रुटिन जे सब मसला सेगुलो दिए। टमेटो घरे नेई, घरे सब्जी पातिओ किछु नेई, आर जिरे आर तेजपाता फोड़न दिएछि, आर एई जे मसलाटा कषे गेलो झोल आलू सब दिए दिलाम। फुटले एकटु घी गरम मसला दिए नामिए देब। एदिके देखो ना पनिर आलू झोल हये गेलो, आर एदिके कड़ाई नामिए दिए भात बसालाम। आर देखो एकटु दूध आना होयेछिलो, दूधटा दिए पायस करब बोले दूधटा फुटिए निलाम। आर एदिके देखो आलू सेद्ध आर भात बसालाम। आलू सेद्धटा भाते दिलाम ना केन बोलो तो, आमार ए चालटा ना खूब ताड़ाताड़ी हो जाए भातटा, ओइजन्य आलूटा आमी आलादा करेई बसालाम। तो देखो एदिके रान्ना टाना करे गैस टैस मुछे रेखे एबार देखो आमरा खाबार माने दुपुरेर लांच करते बसे गेछि। तो लांच कि जानो तो तोमरा, लांचटा आलादा करे देखालाम ना तोमादेर। तो नीचे बसे खाच्छि, देखछो केन खाच्छि बोलो तो, टेबिले ना हाजबैंडेर हिसाबे खातापत्र रयेछे, ओ ना समय पेलेई हिसाब टिसाब करछे, ओइजन्य खाता टাতাগুলো আর কি টেবিলেই রয়েছে, ওই জন্য সবাই নিচে বসেই খাচ্ছি আর কি। তো আমি আর ছেলে আলু সেদ্ধটা ঘি দিয়ে মাখলাম, আর হাজবেন্ডকে তেল দিয়ে, হাজবেন্ড নিজেই মেখে নিল, ও ঘি দিয়ে খাবে না। তো বেশ পনিরের ঝোলটা না বেশ হালকা পাতলা করেছিলাম, কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমাদের সবাইয়ের খাওয়া কিন্তু কমপ্লিট। তো আর যেটুকু ভাত ছিল ভাতের গামলাতে, ওটুকু ভাত না অন্য একটা পাত্রে রেখে দিলাম। তাহলে ভাতের হাঁড়িটা মেজে দিলে রিনা আসবে, রিনা তো এখন আসছে দুবেলাই, ও রিনা তো দুবেলা কাজ করতো, আর ও যে রিনা যে মেয়েকে দিয়ে গেছিলো অর্চনা ও একবেলা করতো। তো এখন যেহেতু আসছে ভাতের হাঁড়িটা ওকে বার করে দিলাম। তো আর এদিকে দেখো মেঝেটা একটু মুছে নিচ্ছি, আর যেহেতু এঠো জায়গা আমি না দুবার করে মুছে নিই, প্রথমে একবার মুছে নিই তারপরে নাথাটা ভিজিয়ে আরেকবার মুছে নিই, এতে আমার ভালো লাগে। আর এখন না তোমাদের সামনাসামনি সেরকমভাবে হেসে আর কথা বলতে ইচ্ছে করে না, এত গরম না, গরমে আর কিছু ভালো লাগছে না। তো দেখো মেঝেতেই ঘরে, এই ঘরে যেহেতু এসিটা চলছে তো ওই জন্য আর বেডরুমটাতে আর শুলাম না, মেঝেতে মাদুর পেতে আমি আর হাজবেন্ড একটু এখানে ঘুমোবো। তো ছেলে ছেলের ঘরেই ঘুমোচ্ছে, তো দেখো এদিকে ঠাকুরের দিকে পা দিয়ে শুয়ে পড়েছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি করে আবার উঠে পড়লাম। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, বিকেলে তোমাদের সাথে আবার কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, ইভিনিং বলতো এখন বাজে রাত্রি 8টা। তো আমি এখন দেখো একটু শিমুয়ের পায়েস করবো, যে দুধটা তো সকালেই ফুটিয়ে রেখেছিলাম, তো এখন আবার একটু গরম করতে বসিয়েছি, আর এখানে কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা একটু বেশি গরম হয়ে গেল, আর শিমুইগুলো দিয়ে নেব, দিয়ে একটুখানি ভেজে নেব, ঘিটা একটু বেশি ফেটে গেছে, কড়াইটা একটু গরম ছিল। তো আজকে সকাল থেকে তোমাদের সামনাসামনি কোনো কথা বলিনি, এসে গরমে না আর কিছু ভালো লাগছে না, জানো কি বলবো, রোজই এক কথা বলছি, তোমাদের শুনতে শুনতে হয়তো আর ভালো লাগছে না, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে মানে
নাজিহাল অবস্থা হয়ে যাচ্ছে। যতক্ষণ অব্দি একটু এসি চলছে ততক্ষণ অব্দি মন ভালো লাগছে, শরীর ভালো লাগছে। আর যে একটুখানি আর একটু শিমুই দিতে হবে, দাঁড়াও দাঁড়াও একটু শিমুই দিয়ে নিই, তারপর কথা বলছি। আর যেই এসি বন্ধ করে দিচ্ছি সঙ্গে সঙ্গে গরম লাগছে, কতক্ষণই বা এসি চালানো যায় বলো? প্রচণ্ড গরম লাগছে আর সত্যিই পারছি না, সত্যি মানে একদম মানে ক্লান্ত হয়ে যাচ্ছি গরমে। আর এখন না দেখছি, আগে আগে দুপুরবেলা মোবাইল ঘাঁটতাম, ঘুম আসতো না, এখন কি হচ্ছে মানে বিছানাতে মানে মেঝেতে ঘুমোচ্ছি তাই শুয়ে পড়ছি, শরীর এত ঘাম হচ্ছে, ক্লান্তি মানে টায়ার্ড হয়ে যাচ্ছে শরীর। এইখানে একটু লাল লাল করে শিমুইটাকে ভেজে নেবো। শিমুইটি যদি লাল লাল করে ভাজ মানে ভাজা হয় না, তাহলে শিমুইয়ের রঙটা মানে কালারটা বেশ ভালো আসে। আর আমাদের একটু লাল লাল করলে যে লালচে কালারটা হয়, সে সাদা সাদা শিমুইয়ের থেকে লালচে লালচে কালারের শিমুই খেতে সবাই ভালোবাসে। তো ওই শিমুই করবো। আর এই দেখো এখানে একটু কমিয়ে রেখে দে। আর এই ঘরে দেখো দুদিনের জামা কাপড় সব পড়ে আছে, এগুলো হচ্ছে আজকের, কালকে শাড়ি এনে এখানে রেখেছি, এখনও আলমারিতে ভরিনি, এগুলো কালকের জামা কাপড়। ইচ্ছেই করছে না যে ভাজ করি কিছু করি, মানে কোনো রকমে আজকে দুপুরবেলা একটুখানি মানে ওই পনির আলু দেখলে রান্না করলাম, ওটা করে খেলাম কোনো রকম। আর কালকে ওই যে বলেছিলাম যে রান্নাঘরটা একটু পরিষ্কার করব, তো রান্নাঘরটা করলাম না, মানে ভেবেছি করবো, এরপরে দেখছি না করলে তো শরীর আরও ক্লান্ত হয়ে যাবে, তো একটা জায়গায় যাব তখন আর পারবো না। তা ছেলে বলেছে মা এখন কোনো রকম রান্নাবান্না করে খাও, ওয়েদার চেঞ্জ হোক এরপরে রান্নাঘর পরিষ্কার করবো। আর আমার না বিরক্ত লাগে, নোংরা দেখতে পারি না তো, ভীষণ নোংরা হয়েছে, মানে চোখ মুখ বুজে রয়েছি, কারণ এই গরমে আমি না অতিরিক্ত গরম অতিরিক্ত ঠান্ডা এগুলো আমি সহ্য করতে পারি না, কী করবো আমি পারি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমার হাজবেন্ড বলে তুমি একটু বেশি বেশি করছো, আরও লোক আছে সবাই আছে, কিন্তু আমি মানে সহ্য করতে পারছি না, কি করবো বলো, আমার কিছু করার নেই। আমি শীতেও অতিরিক্ত শীত হলে না আমার মানে আর শরীর চলে না। তো এই দুধটা এনেছিল সেই পরশু দিনকে পায়েস করবো বলে, তো সেই আর করা হয়নি, ছেলে চলে গেল, ওই জন্মদিনে নেমন্তন্ন ছিল ছেলের এক বন্ধুর, আর ননদ আবার লুচি আর তরকারি দিয়ে গেল ওদের ওদের মানে করেছিল ঘরে। আর এক জায়গা থেকে আবার 19শে জ্যৈষ্ঠ যেহেতু ঠাকুরকে ভোগ দিয়েছিল এক দাদা, মানে হাজবেন্ডের একজন জানাশোনা লোক, তিনি আবার প্রসাদ দিয়ে গেছে, ওই জন্য আর পায়েসটা করা হয়নি। তা দোকানেও বসেছিলাম আবার আমি, ওই সব কিছু নিয়ে আর করা হয়নি আর কি। যাই হোক, তাই কালকে তো বাড়ি ছিলাম না, তারপরে এসে আর ইচ্ছে করেনি, বললামই কালকে কটায় মানে 9টা বাজলে তখন ঘুম থেকে উঠেছি, তো ওই জন্য আজকে পায়েসটা একটু করে রাখি, করলে আবার 2-3 দিন ফ্রিজে রেখে খাওয়া যাবে। তো চলো কথা না বলে আগে কাজগুলো করি, এরপরে পায়েসটা করে রেখে দোকানে বসবো আজকে আবার। দেখো আমার শিমুইটা ভাজা হয়ে গেছে, বেশ দেখো লাল লাল করে ভেজেছি। লাল লাল করে ভাজলে কি বললাম না তোমাদের, যে শিমুই পায়েসের রঙটা এত সুন্দর হয় না, খেতেও ভালো লাগে। আর সাদা সাদা থাকলে না আমাদের ঘরে খেতে কেউ বা খুব একটা ভালোবাসে না। একটা জিনিসই আছে দেখবে, দেখার সৌন্দর্য কিন্তু কিছুটা খাবারের সাত গুণ বাড়িয়ে দেয়, ওই রকম ব্যাপার আর কি। তো একই জিনিস, কিন্তু যেহেতু ওই সাদা সাদা হলে কি মিষ্টি কমাবে তা কিন্তু নয়, কিন্তু যাই হোক মানে লালচে লালচে হলে দেখতে ভালো লাগে, খেতেও ওদের ভালো লাগে। তো যাই হোক চলো এবার ভালো করে ফুটিয়ে নিই, এখন খুব ভালো করে নাড়বো, নেড়ে শিমুইটা যখন একটু নরম হয়ে যাবে এরপরে মিষ্টি দেবো, মিষ্টি দিলেই শিমুইয়ের পায়েস রেডি। তো চলো পায়েসটা করে রেখে এরপরে দোকানে যাব, দোকান থেকে এসে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো এখন ঘড়িতে 10:45 বাজে, আমি দোকানে যাব বললাম, দোকান থেকে হাজবেন্ড এলো, আমি এই মাত্র 10:30 বাজে, ঘড়িটা 10-15 মিনিট ফাস্ট আছে। তো যাই হোক এই এলাম, কী গরম লাগছে কি বলবো, যাই হোক চলো। ফোনে চার্জ ছিল না হাজবেন্ডেরও, আমার হাজবেন্ড আগেই নিয়ে গেছে, আমি আবার দোকানে গিয়ে একটু ফোনটায় চার্জ দিলাম, তো চার্জারগুলো আবার নিয়ে এলাম ঘরে, এসে আবার ঘরে চার্জ দেব। তো এদিকে শিমুইয়ের পায়েসটা করেই গেছিলাম, তো আমার আর ছেলের না আমরা দুজন ভাত খেয়ে নেবো, আর হাজবেন্ডকে বলেছি একটু রুটি কিনে আনতে। তো আলু পনিরের তরকারি আছে, তারপরে
পায়েস করলাম, এগুলো দিয়ে হাজব্যান্ড রাতে ডিনার করে নেবে, রুটি আনতে বলেছি। হাজব্যান্ড এলো, এসে দোকান বন্ধ করলো, তারপরে রুটি আনতে গেল। তো চলো আমি একটু এইগুলো ছেড়ে একটু হাত পা মুখ ধুয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমি হাউস কোটটা খুলে হাতটা একটু ধুয়ে এসেছি, দোকানে যেহেতু ছিলাম। তো এরপরে জামাকাপড়গুলো ভাঁজ করছি, খুব বিরক্ত লাগছে, জামাকাপড়গুলো রয়ে গেছে না, আমার ভালো লাগছে না। তো জামাকাপড়গুলো ভাঁজ টাজ করে এরপরে হাজব্যান্ড এখন অবধিও রুটি নিয়ে আসেনি, ও এলে এরপরে আমরা রাতে ডিনার করব। তো বললামই ডিনারে আমি আর ছেলে ভাত খাবো, আর হাজব্যান্ডকে রুটি আনতে বলেছি, তো হাজব্যান্ড রুটি খেয়ে নেবে। তো ভাত যদি আরও বেশি থাকতো তো তাহলে রুটি বলতাম না, কিন্তু যেহেতু ভাত যা আছে আমাদের দুজনেরই হবে, তিনজনের আর হবে না। তো জামাকাপড়গুলো বললাম না, এই খাটেরগুলো তো আজকে ধুয়েছি, আমি স্নান করেছি তখন ধুয়েছি, আর আগেরগুলো আগের দিনের ধোয়া সেগুলো ভাঁজ করিনি, সেগুলো একবারে সব ভাঁজ টাজ করে একবারে বিছানা টিছানা করে রেখে এরপরে রাতে ডিনার করব। দেখো আমাদের রাতে ডিনার, এই যে রুটি, হাজব্যান্ডকে রুটি আনতে বলেছিলাম, হাজব্যান্ড রুটি নিয়ে এসছে, তো আমি হাজব্যান্ডের খাবারটাও বেড়ে নিয়েছি, রুটি আর এই যে শিমুয়ের পায়েস আর এই আলু পনিরটা থালেই দিয়ে দেবো। আর আমার হচ্ছে আলু সেদ্ধ ছিল সকালেরই, মাখা হয়নি, এখন এসে মাখলাম। আর ভাত আমার ঠান্ডা গরম যেই আলু সেদ্ধই বলো, আমার আলু সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসি। তো ছেলেকে বললাম, ছেলে বললো না ও শুধু আলু পনির ঝোল দিয়ে খাবে, আর এই যে আলু পনির, এই হচ্ছে আমাদের রাতের আজকে ডিনার। তো চলো আমরা খেয়ে নিই খাবারটা। তো প্রেত এখন বাজে 11:25, 11:30 এখানে 11:40 চুই চুই, আমার ঘড়িটা 10:05 আছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট রাতে, তারপরে টেবিল টেবিল পরিষ্কার হয়ে গেছে, আর রুটি ফুটি না করলে তো গ্যাসে অপরিষ্কারের কোনো ব্যাপারই নেই, গ্যাস তো রান্নার পরেই আমি মুছে পরিষ্কার করে রাখি। তো আজকে শিমুয়ের পায়েস করেছি, শিমুয়ের পায়েস করলেও না একটু পায়েস করে দেখি একটু ভীষণ ছেটে, ফুটে যখন পায়েসটা ফুটে যায় ওই ছিটেও একটু এদিক ওদিক ঘুরেছে, তখন আমি আবার গ্যাস ট্যাস মুছে নিলাম। আর এখন একটু পায়েস নিয়ে বসেছি, একটু পায়েসটা খাবো, একটু গরম, তুমি খেলে গরম ছিল না পায়েসটা? বেশিক্ষণ হয়নি না, নামিয়েছি, ঘণ্টাখানেক হয়েছে, একটু গরম থাকবে। পায়েসটা খাবো, খেয়ে দে এরপরে ড্রেসটা চেঞ্জ করবো, টুকটুক একটু ধোবো, ঘুমও পেয়ে গেছে, কী তাড়াতাড়ি ঘুম পেয়ে যায় এখন, যেন শুধু ঘুম ঘুম পায়, কী বল কেন বলো তো, যে ঘেমে ঘেমে না শরীরে ক্লান্তি এসে গেছে, ওই জন্য ঘুম পেয়ে যায়। বাইশটা ভালোই তো, বৃষ্টিটা ঠিক আছে বলো বাইশে? রায়ান খাবি পায়েস? এই গরমটা কম থাকলে লুচি করতে হবে, মানে লুচি দিয়ে পায়েস খেতে আমি ভীষণ ভালোবাসি। আমি শিমুয়ের পায়েস আর গুড়ের পায়েস আমি খেতে ভালোবাসি, চিনির পায়েস ভালোবাসি না, ওই জন্য
শীতের দিনে আমি পাটালি ঘুটটাকে ঘুট দিয়ে পায়েস করি, গোবিন্দভোগ চাল দিয়ে আসি। গরমের দিনে আমি বেশি এই সিঙ্গুরের পায়েসটাই করি, দেখ খেয়াল করবেন। আমরা আমি ভালোবাসি আর চিনির পায়েস আমার একদম ভালো লাগে না, আমি করিও না আর কি। তো চলো পায়েসটা খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে দেখো, পাশে বেল বাটন কিন্তু অবশ্যই প্রেস করো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে চলে যাবো একটি নতুন ভিডিও নিয়ে। টাটা ফ্রেন্ডস, গুড নাইট।